কেমন আছো তোমরা? ওয়েলকাম করছি তোমাদেরকে হিউজ পরিমাণ টয়ের সাথে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন কালার কিছু ভেহিকল রয়েছে, আর এই ভেহিকলগুলোকে তোমাদেরকে এক এক করে ইন্ট্রোডিউস করাবো। তো চলো শুরু করে দেই। আগে আমি বাস্কেটটিকে এখানে রেখে দিই, কারণ এই বাস্কেটের মধ্যে কিন্তু ইন্ট্রোডিউস করে রাখতে হবে। তো প্রথমেই তোমরা দেখে নাও, এখানে রয়েছে একটি খুবই চমৎকার একটি বাস ভেহিকল। ওয়াও, দেখো কতটা সুন্দর একটি প্লাস্টিকের টয়। দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে। তো চলো এটিকে এখানে রেখে দিচ্ছি। এরপরে দেখবে একটি খুবই চমৎকার একটি অ্যাম্বুলেন্স। দেখো গাইস, কত সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি টয়। ওয়াও, খুবই সুন্দর এই রিয়েলিস্টিক অ্যাম্বুলেন্সটি। তো চলো এটিকেও বাস্কেটে নিয়ে নেব। এরপরেই কিন্তু এখান থেকে দেখবে একটি মোটর বাইক, যেটি স্পোর্টস লুকের একটি মোটর বাইক দেখতে পাচ্ছ। ওয়াও, খুবই চমৎকার। তো এখান থেকে এটিকে এখানে রেখে দিচ্ছি। এখান থেকে কিন্তু নিয়ে নেব আমি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি সিএনজি অটো রিক্সা। গাইস দেখো কতটা সুন্দর এই সিএনজি অটো রিক্সাটি, খুবই চমৎকার, রেড ব্লু ইয়েলোর কম্বিনেশন। খুবই কোয়ালিটিফুল এই ভেহিকলটি। তো চলো এটিকে এখানে রেখে এখন কিন্তু আমরা এদিক দিয়ে নিয়ে নেব। এখান থেকে এই কাভার ভ্যানটি দেখো কতটা সুন্দর এই কাভার ভ্যান। ওয়াও, খুবই চমৎকার। এটি একটি মেটাল টয়। দেখো গাইস, খুবই দারুণ এই ভেহিকলটিকে কিন্তু বাস্কেটে নিয়ে নিব। এরপরেই এখান থেকে নিয়ে নেব এই যে দেখতে পাচ্ছ একটি মাইক্রোবাস। এটি একটি খুবই চমৎকার একটি ট্রান্সপোর্টেশন একটি ভেহিকল। ওয়াও, এর মাধ্যমে বিভিন্ন ধরনের পার্সেল ডেলিভার করা হয়। তো চলো এটিকেও বাস্কেটে নিয়ে নেব। আর এখান থেকে এখন কিন্তু আমরা নিয়ে নেব এই যে দেখতে পাচ্ছ এই ভেহিকলটি। দেখো গাইস, কত সুন্দর একটি এক্সকেভেটর ট্রাক, খুবই দারুণ দেখতে এই এক্সকেভেটর ট্রাকটিকে কিন্তু আমরা বাস্কেটে নিয়ে নেব। এরপরেই কিন্তু আমরা এই দিক থেকে নিয়ে নেব একটি বিগ সাইজের একটি টয়, যেটি হচ্ছে একটি পুলিশ কাভার ভ্যান। ওয়াও, খুবই সুন্দর, খুবই দারুণ দেখতে। দেখো কতটা চমৎকার এই ভেহিকলটি আমার হাতে রয়েছে। তো চলো এই ভেহিকলটিকেও কিন্তু বাস্কেটে রেখে দেব। এরপরেই কিন্তু এখান থেকে নিয়ে নেব এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে একটি লেদার ট্রাক। ওয়াও, খুবই সুন্দর এই লেদার ট্রাকটি, হোয়াইট ইয়েলো রেডের কম্বিনেশন, খুবই সুন্দর দেখতে। প্লাস্টিকের টয়টি কিন্তু এখানে রেখে এখন তোমরা যেটি দেখতে যাচ্ছ সেটি হচ্ছে একটি মিলিটারি টয়। দেখো, ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার দেখতে এই মিলিটারি জিপ কারটি আমরা কিন্তু এখন এখানে রেখে দেব বাস্কেটে। এরপরেই দেখবে আমার হাতে রয়েছে একটি ড্রোন। ওয়াও, খুবই সুন্দর গ্রিন কালারের এই ড্রোনটি। তো এটিকেও কিন্তু বাস্কেটে রেখে এখানে দেখবে মিনি সাইজের একটি কন্টেনার, যেটি সম্পূর্ণটাই মেটালের তৈরি আর গোল্ডেন কালারের সাথে রয়েছে এটি দেখতে পাচ্ছ। ওয়াও, চলো এটিকে এখানে রেখে এখন কিন্তু আমরা এই ভেহিকলটিকে নিয়ে নেব, যেটি হচ্ছে একটি ট্যাঙ্ক ট্রাক। খুবই সুন্দর এই ট্যাঙ্ক ট্রাকটি দেখতে পাচ্ছ, রেড হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশন। এটি সম্পূর্ণটাই প্লাস্টিকের তৈরি। গাইস দেখো কত সুন্দর এই ভেহিকলটি কিন্তু এখানে রেখে আরও একটি কাভার ভ্যান তোমরা দেখবে, যেটি ফুল গ্রিন কালার, আর এটিও কিন্তু ফুল প্লাস্টিকের তৈরি, খুবই সুন্দর দেখতে। দেখো কতটা চমৎকার। তো এটিকে এখানে রেখে এখন কিন্তু এই অ্যাম্বুলেন্স ভেহিকলটি নিয়ে নিব, যেটি হচ্ছে একটি ফায়ার রেস্কিউ অ্যাম্বুলেন্স। খুবই সুন্দর এই ফায়ার রেস্কিউ অ্যাম্বুলেন্সটি দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে। তো এটিকেও কিন্তু এখানে রেখে এখন এখান থেকে দেখবে এই যে দেখতে পাচ্ছ একটু ফানি শেপের এই এক্সকেভেটর ট্রাকটি, যেটি সম্পূর্ণটা প্লাস্টিকের তৈরি।
ওয়াও, তো চলো এটিকে এখানে রেখে দেই। এখানে দেখবে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি কাভার ভ্যান গ্যাস, দেখো ওয়াও, খুবই সুন্দর। তো চলো এটিকে এখানে রেখে এই যে দেখতে পাচ্ছ একটি ডাবল ডেকার বাস আমার হাতে রয়েছে, খুবই সুন্দর, দেখো কতটা দারুণ। প্রিমিয়াম কোয়ালিটির একটি টয়। তো চলো এটিকেও এখানে রেখে দেই। এরপরে তোমরা যেটি দেখবে সেটি হচ্ছে স্কুল বাস। ওয়াও, খুবই সুন্দর এই স্কুল বাসটি দেখতে পাচ্ছ, খুবই দারুণ। তো চলো এটিকে এখানে রেখে দেই। এরপরেই কিন্তু তোমরা দেখবে আমার হাতে রয়েছে একটি এয়ারপ্লেন, খুবই চমৎকার দেখতে এই এয়ারপ্লেনটি দেখতে পাচ্ছ, যেটি প্লাস্টিকের তৈরি, হোয়াইট আর ব্লুর কম্বিনেশন, খুবই সুন্দর এই এয়ারপ্লেনটি। ওয়াও, তো চলো এটিকেও এখানে রেখে দেব। এরপরে এখান থেকে নিয়ে নেব আমরা। এখানে দেখতে পাচ্ছ রয়েছে একটি পুলিশ মাইক্রোবাস। ওয়াও, তো এরপরে কিন্তু এখান থেকে নিয়ে নেব এই মিক্সার ট্রাকটি, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল এই মিক্সার ট্রাকটি দেখতে পাচ্ছ আমার হাতে। তো চলো এটিকে এখানে রেখে দেই। এরপর দেখবে এই সিএনজি অটো রিক্সাটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি মেটাল টয় সিএনজি অটো রিক্সা, এখানে রেখে দিচ্ছি। এখানে দেখবে একটি মিনি সাইজের একটি বাস। ওয়াও, গ্রিন কালার, আর এটি সম্পূর্ণটাই প্লাস্টিকের তৈরি। এই গ্রিন কালার বাসটি বাস্কেটে রেখে দেব। এরপরে দেখবে একটি সুপার হিরো কার, যেটি হচ্ছে একটি স্পাইডারম্যান কার দেখতে পাচ্ছ তোমরা, দেখে কিন্তু বুঝে গেছো যে এটি কী ধরনের ভেহিকেল। যাই হোক, এটিকে আমরা বাস্কেটে নেব। আর এখান থেকে নিয়ে নেব এই ইমার্জেন্সি ভেহিকেল অ্যাম্বুলেন্সটি দেখতে পাচ্ছ, ইমার্জেন্সি নাম্বার দেওয়া রয়েছে, খুবই সুন্দর দেখতে, খুবই চমৎকার, পুরো রিয়েল একটি অ্যাম্বুলেন্সের আদলে এটিকে তৈরি করা। তো চলো এটিকে এখানে রেখে এখান থেকে দেখবে এই মোটর বাইকটি গাইস, খুবই সুন্দর এই মোটর বাইক। ওয়াও, খুবই দারুণ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো চলো এটিকে এখানে রেখে দেবো। এর পর্যায়ে তোমরা দেখবে এই যে দেখতে পাচ্ছ রেড কালারের একটি পুলিশ ভেহিকেল। ওহো গাইস, খুবই সুন্দর একটি এসইউভি পুলিশ কার। তো চলো এটিকেও বাস্কেটে রেখে দেওয়ার পর আমি কিন্তু এখান থেকে এই ট্যাঙ্ক ট্রাকটি নিয়ে নেব। দেখো কতটা সুন্দর এই ট্যাঙ্ক ট্রাকটি গাইস, খুবই দারুণ দেখতে। তো এ পর্যায়ে কিন্তু আমি এটিকে আমার বাস্কেটে রেখে এখান থেকে নিয়ে নেব এই যে দেখতে পাচ্ছ গ্রিন কালারের একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি কার। ওয়াও, একটি লাক্সারিয়াস কার গাইস। তো চলো এটিকেও বাস্কেটে রাখি। এরপরে দেখবে একটি কন্টেইনার, বিগ সাইজের একটি কন্টেইনার গাইস, দেখো রেড কালারের। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। তো চলো এটিকে এখানে রেখে এখন দেখবে একটি ক্রেন ট্রাক, গ্রিন কালারের একটি ক্রেন ট্রাক গাইস, খুবই সুন্দর। ওয়াও, খুবই দারুণ। তো চলো এটিকে এখানে রেখে ডাবল ডেকার বাসটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর। ওয়াও, তো এই পর্যায়ে এটিকেও এখানে রেখে দেবো। একটি বুলডোজার নিয়ে নিয়েছি আমার হাতে, দেখতে পাচ্ছ। ওহো হো, খুবই সুন্দর এই বুলডোজারটি। তো চলো এটিকে বাস্কেটে রেখে এখানে কিন্তু রয়েছে একটি ট্রাক ভেহিকেল। ওয়াও, খুবই সুন্দর, খুবই দারুণ একটি ট্রাক। তো চলো এটিকেও বাস্কেটে রেখে দেবো। এ পর্যায়ে দেখবে একটি খুবই সুন্দর, খুবই দারুণ একটি রেকার ট্রাক গাইস, খুবই চমৎকার দেখতে, দেখো ওয়াও। তো চলো এটিকেও বাস্কেটে রেখে দেই। এ পর্যায়ে দেখবে একটি লাক্সারি লাইন 25 সিটি বাস, খুবই সুন্দর দেখতে, দেখো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি মেটাল টয়। তো চলো এটিকে এখানে রেখে দিচ্ছি। এই যে দেখো একটি কনস্ট্রাকশন ভেহিকেল মিক্সার ট্রাক। ওয়াও, খুবই সুন্দর। ওহো, একটি প্লাস্টিকের টয়। তো চলো এটিকে এখানে রেখে দেই। এখানে দেখবে একটি লাক্সারি বাস। ওহো গাইস, খুবই সুন্দর। ওয়াও, দেখো একটি মেটাল টয় ছিল এটি। তো এখানে দেখবে একটি ট্যাঙ্ক ট্রাক, খুবই চমৎকার একটি ট্যাঙ্ক ট্রাক গাইস, আমার হাতে রয়েছে প্লাস্টিকের টয়। চলো এটিকেও বাস্কেটে রেখে দেব। আর এখানে দেখবে একটি স্পোর্টস কার, খুবই চমৎকার এই স্পোর্টস কারটি দেখতে পাচ্ছ আমার হাতে। তো চলো এটিকেও বাস্কেটে রেখে এখানে দেখবে একটি কনস্ট্রাকশন ভেহিকেল, কনস্ট্রাকশন ভেহিকেল মিক্সার ট্রাক গ্যাস, খুবই সুন্দর এই মিক্সার ট্রাকটি দেখতে পাচ্ছ আমার হাতে। একটু ভিন্ন মডেল ছিল আগেরগুলো থেকেই। তো এখানে দেখবে একটি স্যান্ড ক্যারিয়ার ট্রাক গ্যাস, খুবই সুন্দর এই স্যান্ড ক্যারিয়ার ট্রাকটি দেখতে পাচ্ছ আমার হাতে। তো এ পর্যায়ে কিন্তু এটিকেও বাস্কেটে রেখে এখানে নিয়ে নেব আমি একটি সুপার পুলিশ কার গ্যাস, দেখো কত সুন্দর এই সুপার পুলিশ কারটি। ওয়াও,
খুবই দারুণ। তো চলো এটিকে এখানে রেখে দেই। এই পর্যায়ে শেষ টয়টি নিয়ে নিচ্ছি, যেটি হচ্ছে একটি ডাবল ডেকার বাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি মেটাল টয়। তো দেখো গাইস, বাস্কেটটি কিন্তু পুরো ফুল হয়ে গিয়েছে, এখান থেকে এখানে পুরোটা ভরপুর। আর আমার এখানের বাস্কেট আর আমার এখানে টয়গুলো কিন্তু সবগুলোই আমি নিয়ে নিয়েছি। আর দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে মধ্যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বাই।